आज के बांग्लादेश ओपन यूनिवर्सिटी स्टडी सेंटर कक्सबाजार सिटी कलेज एगारो श्रेणी आई सी टी विषय अनलाइन क्लैसे अपन स्वागत जाना अबुल कलम सहयोगी अध्यापक और विभाग प्रधान कम्पिटर सायन्स एंड इंजिनियरिंग विभाग कक्सबाजार सिटी कलेज तला आज के तथ्य जोाजोग प्रजुक्ति विषय यूनिट एक प्राथमिक दाना एट एकादश श्रेणी बांग्लादेश मुक्ति विश्वविद्यालय प्रजोज्य है ऐसा साधारण शिक्षा बोर्ड एकादश द्वादश श्रेणी एवं मद्रासा शिक्षा बोर्ड आलिम श्रेणी एकादश द्वादश श्रेणी एटार जो प्रजोज्य है एक सिलेबस एखे आर एक सिलेबस सम्पर्क एक एखे आई सी टी टा क्योंकि इंटर इंटर लेवल आलिम लेवल एवं तुम्हारे ओपन यूनिवर्सिटी एक सिलेबस क्योंकि एखे मजार व्यवहार हलो आप साधारण शिक्षा क्षेत्र दुई बस पढ़ाना है यहाँ अनेक क्लस लेते हैं जमन एक सप्ताह एक पैंतीसटा क्लस जमन वेब डिजाइन क्योंकि तुम्हारे वेब डिजाइन ठीक है क्योंकि एखे पूरा टोटाल बो मिले तुम्हारे मात्र बीसा क्लस नीते हैं क्योंकि जेनारे शिक्षा एक सौ बीसा क्लस नीते हैं से जो तुम्हारे एखे एक द्रुत पढ़ते हैं रीतिमत क्लस थकते हैं बोगुलो पढ़ते हैं बुझे शुने पढ़े तुम्हारे क्लसगुल आयत्त करते हैं से जो तुम्हारे एक डायनामिक विषय होते हैं जेहेतु तुम्हारे सप्ताह एक क्लस एवं एक क्लसर मध्य सात दिन पढ़ा तुम्हारे एगिए नीते हैं तारा आज के प्रथम यूनिटर मध्य आखने और तुम्हारे ये तुम्हारे एक बी आखने बोटा तुम्हारे थकते होने बोटा तुम्हारे अवश्य हाथे रखते नखने तुम्हारे क्लसगुलो आयत्त करते ही पा जेमन एखे अनेक जटिल विषय आमन सी प्रोग्रामिंग आर नम्बर सिसटेम डिजिटल लजिक आटा डाटा बेस मैनेजमेंट सिसटेम आगो तुम्हारे एक कठिन कठिन लागे एट इंटर लेवल तुम्हारे व्यतिक्रम नतून नतून मना है और यूल सी प्रोग्राम डाटा बेस नेटवर्किंग नम्बर सिसटेम क्योंकि अनार्स लेवे एक सिलेबस पढ़ानो है तेल प्रथम आसे एखे एखे आज के शिखते पर तुम्हारा कि एक देखो बोते आर मध्य प्रथम पृष्ठ एखे शिखे जेमन एखे तथ्य आत्य मीन्स इनफरमेशन एरपर आपात्य उपात्य मीन्स डाटा एरपर आत्य जोाजोग प्रजुक्ति एरपर आ तथ्य जोाजोग प्रजुक्ति एकभूतिकरण एरपर आत्य प्रजुक्त क्रम विकास तथ्य जोाजोग प्रजुक्त उपादान प्रथम आसि तत्व तत्व उपात्य आपात्य मीन्स की उपात्य हलो तुम्हारे एकक धारणा उपात्य बोलते कि बोझा एकक एक विषय जेटा इनफरमेशन तैरते व्यवहार उपात्य मीन्स डाटा एट तत्व काचामाल बला इनफरमेशन तैरते तत्व उपात्य व्यवहित है उपात्य हलो इनफरमेशन तैरते विशृंखल पेट तथ्य हलो इनफरमेशन अर्थात एकाधिक डाटा मिले एक तत्व है एकाधिक डाटा मिले एक तत्व और तत्व हलो मिनिंगफुल अर्थबोधक सजानो गुछानो उपात्यर मध्य कोनो कि नहीं अर्थ नहीं उपात्य दिए एक जन व्यक्ति एक जन छात्र के सहजे आईडेंटिफाई करा जाबे ना जेमन तत्व मध्य एक क्वेश्चन आछे तुम्हार बोइते देखो तत्व इक्वल उपात्य एखाने उपात्य तत्व मध्य कि थाकबे उपात्य थाकबे एरपर प्रेक्षित थाकबे प्रेक्षित एक विषय बा घटना थाकबे एरपर अर्थ थाकबे मिनिंगफुल अर्थ थाकबे एटा हलो तत्व तत्व बोलते कि बोलछे एखाने उपात्य प्लस प्रेक्षित प्लस अर्थ हलो उपात्य अर्थात साजानो गुछानो उपात्य के बला है सजानो गुछानो उपात्य के बला है तत्व जेम एक एग्जाम्पल दी तुम्हारे तुम्हारे प्रत्येक एक मार्कशीट आछे एक मार्कशीटर मध्य तुम्हार नाम आछे तुम्हार फादार्स नेम मादार्स नेम तुम्हार जीपीए प्रतिटा विषय नम्बर देव आछे तो एगुलो प्रत्येकटा यूनिक एकक एक हलो उपात्य और सजानो गुछानो
সম্পূর্ণ বিষয়টা হলো একটা ইনফরমেশন, অর্থাৎ একটা মার্কশিট দিয়ে একজন ছাত্রকে সহজেই আইডেন্টিফাই করা যাবে করা যায়। যেমন একজন ছাত্র যদি গোল্ডেন এ প্লাস পায়, সে গুড স্টুডেন্ট। একজন যদি এফ পায়, সে খারাপ স্টুডেন্ট, সে লেখাপড়া করে নাই। তাহলে এভাবে একজন ছাত্রকে মূল্যায়ন করা যায়। তাহলে আরেকটা প্রশ্ন আছে এখানে, উপাত্ত ও তত্ত্বের মধ্যে পার্থক্য কি? তাহলে পার্থক্য বলতে এখানে তোমাদের বইতে আছে, দেখো পৃষ্ঠা নম্বর 3, একে সুনির্দিষ্ট ফলাফল পাওয়ার জন্য প্রসেসিং এ ব্যবহৃত কাঁচামাল সম্পর্কে বলা হয় ডাটা। অর্থাৎ একটা সুনির্দিষ্ট ইনফরমেশন পাওয়ার জন্য একটা একক ধারণা, অর্থাৎ আমরা কম্পিউটারে যা ইনপুট দিই সব একটা ডাটা। কম্পিউটার কিবোর্ডের মাধ্যমে পারি, সে আরিটির মাধ্যমে পারি, ওয়াইফাইয়ের মাধ্যমে পারি, যা দিই এক একটা কি ডাটা বা উপাত্ত। আর উপাত্তগুলো যখন সুশৃঙ্খল বা সাজানো গুছানো হয় তখন একটা ইনফরমেশন। আমি কম্পিউটার একটা যেমন গণিতের সে পেয়েছে 80 নাম্বার, তাহলে সে এটা একটা ডাটা। আর এইরকম অনেক অনেক সাবজেক্ট, অনেক কিছু আছে এখানে, স্কুল নেম, ফাদার্স নেম, মাদার্স নেম ইত্যাদি, এগুলো একটা মিলে সুন্দরভাবে প্রসেসিংয়ের মাধ্যমে কম্পিউটারের মধ্যে প্রসেসিংয়ের মাধ্যমে প্রাপ্ত ফলাফলটা হলো ইনফরমেশন। আর ক্ষুদ্র তত্ত্বের ক্ষুদ্রতম একক হলো ডাটা বা উপাত্ত। উপাত্তকে প্রসেস করে তত্ত্বে রূপান্তর করা হয়। আমি একটা মার্কশিট দেখো, মার্কশিটের মধ্যে কিন্তু অনেক কিছু, যেমন একজন মার্কশিট তৈরি করতে গেলে সব সাবজেক্ট টিচার থেকে নাম্বারগুলো নিতে হবে। এগুলো আমি কম্পিউটার টাইপ করলাম, টাইপ করার পর একটা সুন্দরভাবে সাজানো গোছানো একটা মার্কশিট পেলাম। এটা করবে কারা? যারা ডিজাইনার, প্রোগ্রামিং ডিজাইনার করবে। এবং তত্ত্বের উপাত্তের কোনো মিনিংফুল অর্থ তাই পুরোপুরি অর্থ প্রকাশ করে না। তত্ত্ব কোনো বিষয় অর্থ বা অবাত্ত প্রকাশ করে যা ব্যবহারকে বুঝতে পারে। আর ইনফরমেশনটা কি করে? একটা বা অর্থ প্রকাশ করে, অর্থ বিনিফল অর্থ থাকে। আর উপাত্ত তত্ত্বের উপর নির্ভর করে না। উপাত্তটা কি করে? তত্ত্বের উপর নির্ভর করে না, এটা একক স্বাধীন তত্ত্বে। যেমন একটা মানুষের নাম, সেই স্বাধীন। আর তত্ত্বর মধ্যে কি লাগে? উপাত্ত লাগবে। উপাত্ত ছাড়া তত্ত্ব পরিপূর্ণ হবে না। উপাত্ত তত্ত্ব তৈরির প্রক্রিয়া ব্যবহৃত হয়। উপাত্ত কিসের জন্য ব্যবহার হয়? তত্ত্ব প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। তত্ত্ব সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় ব্যবহৃত হয়। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া কিরকম? যেমন বালুওয়ালা, যেমন বুয়েট ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, এদেরকে বলা হচ্ছে এখানে বুয়েটের মধ্যে দুইটা এ প্লাস থাকতে হবে, দুটাই এ প্লাস, ইন্টারও এ প্লাস, এসএসসি এ প্লাস। তাহলে মার্কশিটে সে যাচাই করতে পারে, সিদ্ধান্ত নেয়, সে পারফেক্ট, সে অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রত্যেক সেইরকম প্রত্যেক চাকরির ক্ষেত্রে, ইউনিভার্সিটির ক্ষেত্রে, কলেজের ক্ষেত্রে এখানে ধরা দেওয়া হয় এই পয়েন্ট ভালো, সে সিটিং ক্লাস করতে পারবে, এই জিপি বলে সে অন্যান্য মহসিন ক্লাসে পড়তে পারবে, এই সেইরকম। আর গ্রামগঞ্জে যেগুলো আছে এগুলো একটা এমন এমন কি এখন উন্নত মানের ভালো স্টুডেন্ট পাওয়া যায় না, সেদিন একটা মার্কশিট দিয়ে তোমাকে মূল্যায়ন করা যায় বা অর্থ গ্রহণ করে। তথ্য এরপর আসো তোমাদের তথ্য প্রযুক্তি। তথ্য প্রযুক্তি বলতে এখানে তথ্য একটা জিনিস, প্রযুক্তি একটা জিনিস। তথ্য হলো ইনফরমেশন, প্রযুক্তি হলো টেকনোলজি। অর্থাৎ তথ্যটা কী করবো? প্রযুক্তির মাধ্যমে আমরা কী করবো? সংরক্ষণ করব, ম্যানেজমেন্ট করব এবং শেয়ার করব, বিনিয়োগকে দেব। সেটা হলো এই যে আমি এখন তোমাদের সামনে কি লাইভ ক্লাস আছি, এই লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে আমার ক্লাসটাকে শেয়ার করতে সেই কথা। তাহলে তথ্য প্রযুক্তি কি? বিভিন্ন ডিভাইস, বিভিন্ন টেকনোলজির মাধ্যমে আমরা তথ্যকে কাজে লাগাইতে পারি। যেমন আমরা কম্পিউটার আছে একটা প্রযুক্তি, এই কম্পিউটারের মধ্যে আমি বিভিন্ন ডাটা ইনফরমেশন বিশ্বের বিভিন্ন প্রান্তে শেয়ার করতে পারি। আরেকটা হলো যোগাযোগ প্রযুক্তি, কমিউনিকেশন টেকনোলজি। এই যে যোগাযোগ প্রযুক্তি, এই যোগাযোগ প্রযুক্তি ছাড়া কিন্তু তথ্য পরিপূর্ণ পায় না। যে কোনো ইনফরমেশন আমার কম্পিউটার রেখে দিলে তো হবে না, এই এই তথ্যটা ইনফরমেশনটা সবাইকে শেয়ার করতে হবে, সবাইকে দিতে হবে, তাহলে এটা তথ্য প্রযুক্তিটা সাকসেস হবে। যেমন আমি যদি এখানে একটা তথ্য কম্পিউটার অনেক এক মাস যে একটা তথ্য লিখলাম, এটা আমার কম্পিউটারে রেখে দিলাম, তাহলে হবে না। এই তথ্যটা কি করবে? প্রযুক্তির মাধ্যমে, কমিউনিকেশন সফটওয়্যারের মাধ্যমে বিভিন্ন দেশে ছড়িয়ে দেব,
সেই জন্য কি বলছে তথ্য প্রযুক্তি একটা কমিউনিকেশন টেকনোলজি আরেকটা। তাহলে তথ্যটা যদি আমি কমিউনিকেশন টেকনোলজির মাধ্যমে সারা বিশ্বে ছড়িয়ে দিই তাহলে সেটা হলো কি আইসিটি। তাহলে তথ্য প্রযুক্তি যোগাযোগ প্রযুক্তি মিলে আইসিটি। তাহলে বুঝায় কি এখন তথ্য প্রযুক্তি আইসিটি মিলে একত্র মিলে একটা কি হয়েছে এখন আইসিটি। আইসিটি মিনস ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। আমি আবার বলছি আইসিটি মিনস ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। তাহলে তথ্যকে কী হচ্ছে এই টেকনোলজির মাধ্যমে যোগাযোগ করে দেওয়া। যেমন আমি ইমেলের মাধ্যমে একটা তথ্য সারা বিশ্বের মধ্যে ছড়িয়ে দিলাম, তোমাদের সাথে আমরা কথা বলতেছি, বি টু লাইভ ক্লাস দিচ্ছি ইত্যাদি। এগুলো হলো আইসিটির উপাদান। আর আইসিটির মাধ্যমে আমি বিভিন্ন যে কোনো বিষয়ে বিশ্বে এমন কোনো কাজ নাই যে এখন আইসিটি পারে না, আইসিটির মাধ্যমে আমরা অনেক কিছু কাজ করতে পারি। এরপরে আইসিটির মূল কয়েকটা উপাদান আছে এখানে। আইসিটিকে পূর্ণ বাস্তবায়ন করতে গেলে কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় আমাদের লাগবে। যেমন এখানে লাগবে এক্সাম্পল লাগবে কম্পিউটার লাগবে, কম্পিউটার পরে ইন্টারনেট লাগবে, এরপরে ইন্টারনেট লাগবে। তাহলে কম্পিউটার কি? কম্পিউটার হচ্ছে একটি ইলেকট্রনিক যন্ত্র এক কথা। এটি প্রথমে ডাটা গ্রহণ করে, এটা প্রথমে কি করে ডাটা গ্রহণ করে প্রসেস করে, প্রসেসিং করে। যেমন প্রসেস করে আমার মার্কশিটটা পেলাম, এবং দ্রুত নির্ভুল ফলাফল প্রদান করে এবং সংরক্ষণ করে। তাহলে কম্পিউটার শব্দটির উৎপত্তি ল্যাটিন শব্দ কম্পিউটার থেকে, যার অর্থ গণনাকারী যন্ত্র। আমরা আগের যুগে কম্পিউটারকে শুধু বলতাম যে গণনাকারী যন্ত্র, যেহেতু সেই সময় 01 দিয়ে কি করে শুধু হিসাব নিকাশ যোগ বিয়োগ এগুলো করতে পারতো। এখন কম্পিউটার তো অনেক কিছু কাজ করে, বিভিন্ন ক্ষেত্রে কাজ করে। এই জন্য কম্পিউটার আবিষ্কার করতে হলো গণনাকার যন্ত্র। এতে রয়েছে ইনপুট অংশ, মেমোরি অংশ, নিয়ন্ত্রণ অংশ, গাণিতিক যুক্তিক অংশ ও আউটপুট অংশ। কম্পিউটার কোন টেস্ট সাউন্ড ছবিকে নাম্বারে পরিণত রূপান্তরিত করা ছাড়া চিনতে পারে না। অর্থাৎ কম্পিউটার এমন একটা বিষয় সে বুঝে কি 01 দিয়ে কি করে সে নাম্বারে রূপান্তর করে কম্পিউটার বুঝতে পারে। অর্থাৎ 01 ছাড়া কম্পিউটার কিছু বুঝতে পারে না, সুতরাং কম্পিউটার ভাষা হলো 01। এরপর আছে ইন্টারনেট। আচ্ছা কম্পিউটারের মৌলিক কাজগুলো আমি বলি। কম্পিউটারের মৌলিক কাজ হলো 7টা। প্রথম কাজ কি, সমস্যা সমাধানের উদ্দেশ্যে ব্যবহারকারী কর্তৃক তৈরি প্রোগ্রাম কম্পিউটার গ্রহণ করে মেমোরিতে সংরক্ষণ করে। এটা কি করে, যে কোনো একটা প্রোগ্রাম তৈরি করে কি করবে, সে আগে সংরক্ষণ করবে, এরপরে ব্যবহারকারীর নির্দেশে কম্পিউটার প্রোগ্রাম নির্বাহ করে। এই যে মানে ফেসবুক একটা সফটওয়্যার, এই ফেসবুকের মাধ্যমে আমি কি করছি লাইভ ক্লাস নিচ্ছি। লাইভ ক্লাসটা নিচ্ছে আমার নির্দেশের কারণে, আমি নির্দেশ না দিলে সে লাইভ ক্লাস নিতে পারবে না। এরপর 2 নম্বর হলো বিভিন্ন ইনপুট ডিভাইস, যেমন কিবোর্ড, মাউস, জয়স্টিক, স্ক্যানার ইত্যাদি ইনপুট ডিভাইসের মধ্যে কম্পিউটার ডাটা গ্রহণ করে। কম্পিউটার কি করে ডাটা গ্রহণ করে, গ্রহণ মানে ইনপুট দেওয়া, অর্থাৎ ইনপুট ডিভাইসের মধ্যে ডাটা ইনপুট দেওয়া। এরপরে প্রসেসিং ডিভাইসের মাধ্যমে কি করে ডাটা প্রসেস করে। এরপর মনিটর, প্রিন্টার, স্পিকার, প্লটার, মাল্টিমিডিয়া প্রজেক্টর ইত্যাদি আউটপুট ডিভাইসের মধ্যে কি ডাটা বা কম্পিউটারের ফলাফল প্রকাশ করে। এগুলো মূল 3-4টা কম্পিউটারের কাজ। এরপরে কম্পিউটার সিস্টেম বলা, কম্পিউটার সিস্টেমটাকে আসলে কম্পিউটার সিস্টেম হলো কম্পিউটার একক কোনো যন্ত্র নেই। এই কম্পিউটারটা এক বা একাধিক ডিভাইসের মাধ্যমে অর্থাৎ যন্ত্রের মাধ্যমে তৈরি, সেই জন্য এটাকে বলা হয় একটা সিস্টেম, একটা অপরটার সাথে সরাসরি জড়িত। যেমন এখানে তোমার কিবোর্ড আছে, মাউস আছে, প্রিন্টার আছে, সিপিইউ আছে, মনিটর আছে ইত্যাদি যন্ত্রের মাধ্যমে সরাসরি জড়িত, সেই জন্য এটা বলা হয় কম্পিউটার সিস্টেম। এরপর আছে ইন্টারনেট। কম্পিউটারকে সরাসরি যুক্ত রাখার জন্য, বিশ্বের সাথে সরাসরি যুক্ত রাখার জন্য ইন্টারনেট ব্যবহার করা হয়। ইন্টারনেটটা আসলে কি, ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক, এটাকে বলা অনেকে ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক বলা হয়। অর্থাৎ ইন্টারকানেক্টেড নেটওয়ার্ক, এখানে নেটওয়ার্ক একটা শব্দ আছে, নেটওয়ার্ক মানে কি সংযোগ। নেটওয়ার্ক কম্পিউটারে বলা যায়, কম্পিউটার ভাষা বলা যায় এক বা একাধিক কম্পিউটার সাহায্যে একটা সম্পর্ক বা সংযোগ, বিভিন্ন কম্পিউটার সাথে সংযোগ, এটা হলো নেটওয়ার্ক। তো আবার বলা হচ্ছে নেটওয়ার্কের নেটওয়ার্ক,
এটা মিলে হয় কি সারা বিশ্বের জন্য ইন্টারনেট যেমন আমাদের ক্লাসে কোন একাধিক ডিপার্টমেন্ট আছে এই ডিপার্টমেন্টের কম্পিউটারের সাথে যদি একটা সংযোগ থাকে এটা হলো নেটওয়ার্ক আমাদের কম্পিউটারের সাথে মানে ওরা অন্যান্য ইউনিভার্সিটি কলেজে সম্পর্ক থাকে তাহলে এটা একটা আরেকটা নেটওয়ার্ক তাহলে সেইভাবে কি এই বিভিন্ন নেটওয়ার্কগুলি সারা বিশ্বের সাথে সম্পর্কিত সেজন্য বলা হয় একাধিক কম্পিউটার যখন সারা বিশ্বের সাথে তথ্য আদান প্রদান করে তখন এটাকে বলা হয় ইন্টারনেট ইন্টারনেটের অনেক সুবিধা আছে যেমন ইন্টারনেট যুক্ত হয়ে কাঙ্ক্ষিত তথ্যের নাম লিখে সার্চ করলে তথ্যগুলো প্রদর্শিত হয় অর্থাৎ ইন্টারনেট এমন একটা বিষয় এখানে গুগল সার্চ ইঞ্জিন আছে তোমাদের এখানে লিখে দিলে তুমি একটা সার্চ করে তুমি সহজেই ইন্টারনেটের ইন্টারনেট থেকে বিভিন্ন বিষয়বস্তুগুলো ডাউনলোড করতে পারো তোমার ইউটিউব থেকে পারো যদি আমি এখানে কক্সবাজার সি বিচ লিখে দিই এখানে ছবি বিভিন্ন ছবি বিভিন্ন ভিডিও বিভিন্ন ডকুমেন্টারি এগুলো আমরা নিতে সহজেই নিতে পারি এটা যে কোনো কিছুকে সহজে খুঁজে বের করে দেয় ইন্টারনেটের মধ্যে মুহূর্তে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ইমেলের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে পারি এরপরে বিভিন্ন ইন্টারনেটের মধ্যে আমরা টিভি অডিও ভিডিও ইত্যাদি বিভিন্ন কি কাজগুলো সমাধান করতে পারে দেখতে পারি বিভিন্ন ধরনের সফটওয়্যার আমরা ডাউনলোড করতে পারি শেয়ার করতে পারি যেমন তোমরা এখন এই যে মোবাইলে তোমরা সবাই যেহেতু এখানে লাইভ ক্লাসে আসো এখানে মোবাইলের মাধ্যমে আমরা কি করতে পারি সহজে বিভিন্ন কি সফটওয়্যার ডাউনলোড করতে পারি যেমন তোমাদের যদি জুম ক্লাস করতে হয় জুম জুম তোমাদের সফটওয়্যার ইনস্টল করতে হবে কিভাবে করবে মোবাইলে হলে তোমার গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে এরপর তোমাদের সাথে আমরা এই জুম সফটওয়্যার মধ্যে আগামীতে ক্লাস দেব এরপর ঘরে বসে বিভিন্ন দেশের পত্র পত্রিকা পড়ে তো এখানে অনেক তুমি ডাটা দিতে পারবে তুমি যদি একটু চিন্তা করো ইন্টারনেটে আমাদের কি কাজে লাগে ইন্টারনেটের উপকারিতা তুমি একটু চিন্তা করো নিজের ভাষায় লিখতে পারবে মুহূর্তের মধ্যে যে কোনো ডাটা এখন আমরা যে কোনো একটা কোটা বিশ্বের যে কোনো প্রান্ত হোক এই ঘটনাটা সহজে আমরা দেখতে পাই যেমন এখানে ইসরায়েল ফিলিস্তিনে সাম্প্রতিক ঘটনা বলে আমরা সহজে বুঝতে পারি তাহলে ইন্টারনেট ব্যবহার করে ই কমার্সের সাহায্যে ঘরে বসে ব্যবসা বাণিজ্য করা যায় আমি এখান থেকে ঘরে বসে অর্ডার দিলে অর্ডার পণ্যগুলো আমার বাসায় পৌঁছে দেয় এখন অনলাইনের মাধ্যমে তোমাকে এই করোনা পরিস্থিতিতে তোমাকে মার্কেটে যেতে হবে না হ্যাঁ বিশ্বের সাথে যে কোনো তথ্য আমরা ইন্টারনেটের মাধ্যমে ক্রয় বিক্রয় করতে পারি এটাই বলা হয় অনলাইন শপিং এছাড়া ঘরে বসে বিশ্বের নাম করা শিক্ষা প্রতিষ্ঠানগুলির সাথে শিক্ষা গ্রহণ করে এই যে এখন কোভিড-19 কারণে আমরা ঘরে বসে তোমাদের মানে ইউনিভার্সিটির নির্দেশনা মোতাবেক ঘরে বসে তোমাদের সাথে আমরা কি করছি অনলাইন শিক্ষা গ্রহণ করছি যারা রেগুলার ক্লাস নিতে পারে তারা সাকসেস তারা সফলতা অর্জন করবে আর ক্লাস না করলে সহজে এটা পারবে না যেমন ইদানিং এখানে বিভিন্ন ইউনিভার্সিটির কোচিং বলেন বিভিন্ন লেখা পড়া এগুলো সব অনলাইনে হচ্ছে এখন আর বিভিন্ন মেসেঞ্জার যেমন এখানে হোয়াটসঅ্যাপ আছে ইয়াহু মেসেঞ্জার গুগল টক স্কাইফি জুম সফটওয়্যার মাধ্যমে আমরা অনলাইনে সহজে যে কোনো প্রান্ত বসে বিভিন্ন আলাপ অথবা লেখাপড়া বিভিন্ন স্টাডি করতে পারি অনলাইনে আবার অনলাইনে শিক্ষা সেবা করা যায় এখন এখন কোভিড-19 কারণে বলছি যে তোমাদের যারা একটু নর্মাল নর্মাল কি সাহায্য চিকিৎসা সেবা নেওয়ার জন্য সহজে ঘরে বসে মোবাইলের মাধ্যমে তোমরা ডাক্তারের সাথে পরামর্শ করে চিকিৎসা সেবা নেওয়া যায় এরপর আছে ইমেল ইমেলটা আসলে কি ইমেল হলো এমন একটা পদ্ধতি সিস্টেম যেটা বিশ্বের এক প্রান্তে থেকে অন্য প্রান্তে সহজে তথ্যের আদান প্রদান মুহূর্তের মধ্যে যেমন আমরা যখন 85, 87, 88 সালে দেখছি আজ আমেরিকা গেছে একজন বন্ধু বান্ধব এরা কিন্তু চিঠি পাঠালে এক মাস লেগে যেত এখন কিন্তু তোমাদের ইমেলের মাধ্যমে সহজেই বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মুহূর্তের মধ্যে ইন্টারনেট সংযোগের মাধ্যমে তথ্য আদান প্রদান করতে পারে এখন কোভিড-19 কারণে এখন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন অর্ডার নির্দেশনা সবকিছু অনলাইনে হচ্ছে তো অনলাইন থেকে আমরা ডাটাগুলো সংরক্ষণ করে এই অনুযায়ী বিভিন্ন কাজকর্ম করে থাকি এরপর চূড়ান্ত পর্যায়ে এখানে এই ফাউন্ডেশনের একটা সিচুয়েশন প্রশ্ন আছে প্রশ্নটা আমি একটু পড়ে শোনাচ্ছি তোমাদের প্রশ্নটা হলো এরকম মোহন সাহেব একটি সরকারি দপ্তরে চাকরি করেন অর্থাৎ সে একজন সরকারি চাকরি করেন চাকরিজীবী তিনি
তিনি সরকারি নির্দেশনা তথ্য আদান প্রদানের জন্য ইন্টারনেট ব্যবহার করেন। সরকারি বিভিন্ন তথ্য আদান প্রদানের জন্য কি করেন, এরা কি করে ইন্টারনেট ব্যবহার করে। এবং কোন সভা ও সেমিনার অফিসে কর্মরত সকলকে ডিজিটাল পদ্ধতিতে বার্তা প্রেরণ করে আমন্ত্রণ। এখানে যে বিভিন্ন সভা বা সেমিনারের বার্তাগুলি কিভাবে সে প্রচার করে ইমেলের মাধ্যমে, ইমেলের মাধ্যমে সে নিমন্ত্রণ বা আমন্ত্রণ পত্র পাঠায়। তাহলে প্রশ্নগুলি কি আছে দেখো, জ্ঞানমূলক প্রশ্ন প্রথমে খ। জ্ঞানমূলক বলতে এখানে জাস্ট তোমার বইতে আছে এটা, অর্থাৎ কাহাকে বলে, অর্থাৎ কাহাকে বলে শিখবে, কাহাকে বলে এটা তোমরা লিখবে, এটা এক নাম্বার। যেমন এখানে বলা হচ্ছে ইমেল কি, তাহলে ইমেলটা কি, ইমেল হলো ইন্টারনেট সংযোগের মাধ্যমে বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত সহজে দ্রুত তথ্য আদান প্রদানের ব্যবস্থা। এরপর আছে খ অনুধাবন। অনুধাবন মিনস এখানে তোমাকে কাহাকে বলে আছে, এখানে কাহাকে বলে একটু ব্যাখ্যা করে দেওয়া। তাহলে কাহাকে বলে যদি এক নাম্বার, ব্যাখ্যার জন্য এক নাম্বার, এটা অঙ্কের মতো নাম্বার। এখানে নাম্বার কাটার সিস্টেম নাই, সুযোগ নেই। তুমি যদি সঠিকভাবে তথ্য উপস্থাপন করো তাহলে তুমি সহজে দুই নম্বর এখানে পাবে। এরপর গ মন হিসাবে বার্তা প্রেরণের পদ্ধতি ব্যাখ্যা করো। তাহলে এখানে এখানে কিন্তু কাহাকে বলে আছে, বার্তা প্রেরণের ব্যবস্থা পদ্ধতি, বার্তা প্রেরণের পদ্ধতি বলতে ইমেলের ব্যবস্থা বলা হচ্ছে। তাহলে তুমি এখানে ইমেল লিখি বা অথবা ইমেল কাকে বলে লিখে দিলে এক নম্বর পাবে। তাহলে এটা সুবিধা অসুবিধা একটু ব্যাখ্যা করে দেবে, তাহলে তিন নম্বর হয়ে যাবে। এরপরে মন হিসাবে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার কোন ধরনের কর্মকাণ্ড, এখানে এই যে তথ্য প্রযুক্তি ব্যবহার করছে সে এখানে কি কি ব্যবহার করতেছে এগুলো তুমি একটু ব্যাখ্যা সংক্ষেপে ব্রিফ করে দেবে, ব্যাখ্যা করে দেবে অর্থাৎ বিশ্লেষণ করুন এটা করে দেবে। তাহলে তোমার এখানে চার নম্বর হয়ে যাবে। যেমন এখানে তোমাদের ইন্টারনেটের কথা বলা আছে, আইসিটির কথা বলা আছে, কম্পিউটারের কথা বলা আছে, ইমেলের কথা বলা আছে, একটু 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 তোমার নিজের ভাষায় এটা প্রকাশ করে দেবে, তাহলে হয়ে যাবে। তাহলে এখানে দশ নম্বর হইলো। তাহলে আজকে তোমাদের এই কোভিড-19 পরিস্থিতির কারণে প্রথম ক্লাস ওরিয়েন্টেশন ক্লাস, এখানে যেহেতু এখানে গল্প করার সুযোগ নেই, এখানে তোমাদের অনলি মাত্র 20টি ক্লাস, কিন্তু এটা সাধারণ শাখায় 120টি ক্লাস, একটা সাপ্তাহে এখানে 35টি ক্লাস আছে, এখানে 50টি ক্লাসে তোমাদের ক্লাসগুলো রীতিমতো ক্লাস দিতে হবে, থাকতে হবে, বইগুলো পড়তে হবে, বইগুলো দেখতে হবে। আজকে এই পর্যন্ত, তাহলে আজকে এই পর্যন্ত তোমাদের ক্লাস। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদ থাকো, আল্লাহ হাফেজ। আগামী ক্লাসে অবশ্যই আমরা জুম সফটওয়্যার মাধ্যমে ক্লাস নেব। আমার জুম আইডি হলো 711-752-3376 এবং পাসওয়ার্ড হলো 2021। আমি আবার বলতেছি, আমার জুম আইডি হলো 711-752-3376 এবং পাসওয়ার্ড হলো 2021। আশা করি তোমরা সবাই আগামী ক্লাস থেকে জুম ক্লাসে থাকবে। জুম ক্লাস একটা সুবিধা, অনেক সুযোগ সুবিধা আছে, এখানে তোমাদের সাথে আমরা কথা বলতে পারি, না বুঝলে বুঝাই দিতে পারি লেখনের মাধ্যমে। আমি কিন্তু পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তোমার ক্লাসগুলো নেব, তোমাদের অবশ্যই পাওয়া লাগবে। আশা করি তোমরা সবাই উপস্থিত থাকবে। আল্লাহ হাফেজ।